বন্ধুরা, একটি ছেলে আর একটি মেয়ে রাস্তাতে হেঁটে যাচ্ছিল। এই মেয়ে, তুমি আমার সাথে ধাক্কা কেন লাগলে? ভুল করে লেগে গিয়েছিল, সরি। কেন ভুল হবে? দ্বিতীয়বার যেন এই ভুল আর না হয়। ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে সেটি দেখার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যাই যাই, টাকাগুলো না খানে রেখে দেই। এক্সকিউজ মি, আপনার মানিব্যাগটা পড়ে গিয়েছিল। ও হ্যাঁ, ধন্যবাদ। মেয়েটাকে বোকা। আমার মানিব্যাগটা মেয়েটা নিল না। আরে, আমার টাকা কোথায় গেল? এই মেয়ে, এই। বন্ধুরা, এরপরে কি হতে চলেছে সেটি দেখার জন্য কমেন্টে লিখে যাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।